হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাতে চলেছি স্যামসাং NP300E5V মডেলটি সম্পূর্ণ কিভাবে খুলতে হয়। চলেন শুরু করা যায়। ব্যাটারিটাকে অবশ্যই খুলে নিতে হবে আগে। পিছনের স্ক্রুটা সব আগে খুলতে হবে। হ্যাঁ, তো আপনি কল দিলেন, কল করো না। ও সে কখন থেকে কল দিচ্ছেন? 8:45 থেকে কল দিচ্ছিলাম। মনে করলাম 11:45 স্ক্রু খুলে নিতে হবে আগে। 6:42। রিভিশন কোড পর্যন্ত আছে? বুঝিনি। খুলতে হবে। হার্ড ডিস্কের স্ক্রু খুলে নিতে হবে। দেখেন খুব দ্রুত হার্ড ডিস্কটা উঠে গেল। ল্যাপটপটা ডিভিডি যাওয়ার সময় নিয়ে তারপরে যাবো। ডিভিডিটা খোলা হয়ে গেল খুব দ্রুত। দেখবেন কার সাথে যাবে? তারপরে ল্যাপটপটার উপর পার্টটা খুলতে হবে। দেখেন খুব দ্রুত এই পার্টটা উঠে গেল। ঠিক আছে। আর ফোনে কি এমবি আছে? এটা হলো ল্যাপটপের মাদারবোর্ড। মানে সুইবারটা রিক্সা সুইবারটা তো ভালোটাই নিয়ে যাবেন, দাম বেশি নিয়ে যাবেন। এটা 750 টাকা। ল্যাপটপটা খুবই মাদারবোর্ডটা খুবই ছোট। বুঝিনি। হ্যাঁ, ওরকমই একটা বস্তু। ওই যে চকলেট বেরোবো, একটা বেরোবো, একটা পদ্ধতি দিয়ে